হিরো ইন্ডিয়াতে যখন তাদের কারিজমাকে আবার রিলঞ্চ করলো, সেই সময়ে হিরোর আমরা একটা আন্ডাররেটেড বাট আ ভেরি ভ্যালু ফর মানি ফুললি ফেয়ার্ড এক্সট্রিম 200S কে নিয়ে কথা বলবো, যেটা তাদের 4 ভালভ ভেরিয়েন্টে লঞ্চ করে গেল। অফিসিয়ালি কিন্তু এই বাইকটার নাম হচ্ছে হিরো এক্সট্রিম 200S স্টেলথ এডিশন, এবং এটা কিন্তু স্টেলথের কালারকে রিপ্রেজেন্ট করে। তাহলে বেন রাইডার আদির ইউটিউব চ্যানেলে তোমাদেরকে ওয়েলকাম। এখানে তো আমরা বাংলায় অটোমোবাইল ইন্ডাস্ট্রির উপরে ভিডিও বানিয়ে থাকি, এবং আজকে এই বাইকটা আমরা পেয়েছি হচ্ছে বোলপুরের অটোটেক থেকে, যারা BS6 E20 ভেরিয়েন্টের সমস্ত হিরোর বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল করে দিয়েছে। আর তাদের ফেস্টিভ্যাল অফার, পুজোর জন্য স্পেশাল যে অফারগুলো সেগুলো চালু হয়ে গেছে। তো গো অ্যান্ড চেক আউট, নিচের দেওয়া কন্ট্যাক্ট ডিটেলসে যোগাযোগ করো। আর কেনার সময় অবশ্যই বেন রাইডার আদি এই নামটা নিতে কিন্তু একদম ভুলো না। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। আমরা ভিডিও জুড়ে দেখে নিই যে এটার ডিটেল স্পেসিফিকেশন কি, মাইনর চেঞ্জ বা মেজর চেঞ্জ এসেছে, এবং 4V চালিয়ে ফার্স্ট রাইড ইমপ্রেশন কেমন লাগলো। সো লেটস স্টার্ট। 200S যেহেতু 4V ভেরিয়েন্টে লঞ্চ করেছে, তাহলে আমরা বুঝতেই পারছি যে প্রিভিয়াসের থেকে এখানে আমরা 4 ভালভ ইঞ্জিন দেখতে পাচ্ছি। ইঞ্জিন ক্যাপাসিটি সেম, এটা হচ্ছে 199 সিসির সিঙ্গেল সিলিন্ডার BS6 E20 ভেরিয়েন্ট, এবং এখানে অবভিয়াসলি আমরা প্রোগ্রাম FI দেখতে পাচ্ছি, তার সাথে কিন্তু আমরা কিক স্টার্টও দেখতে পাচ্ছি। যদি কোনো ব্যাটারি ইস্যু হয় তো আমরা এমার্জেন্সি পারপাসে কিন্তু এটাকে ইউজ করতে পারবো। এবার যদি আমরা পাওয়ার ফিগারের কথা বলি, তাহলে এটা হচ্ছে 18.8 BHPর পাওয়ার এবং 17.3 নিউটন মিটার অফ টর্ক প্রডিউস করে উইথ 5 স্পিড গিয়ার বক্স। তো এই প্রাইস সেগমেন্টে এটা 1,70,000 টাকার কাছাকাছি অ্যাপ্রক্স বলছি। অন রোড কিন্তু এটা অ্যাভেলেবেল হয়, একটু বেশি কম হতে পারে, তো সেটা তোমরা কমেন্ট করো, তোমাদের লোকেশনের এক্স্যাক্ট প্রাইস আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো সেই হিসাবে কিন্তু এটাকে আমরা ডিসেন্ট পাওয়ার বলতে পারি। বাট এখানে 5 স্পিড গিয়ার বক্স, অবভিয়াসলি আমরা 6 স্পিডের জন্য ভাবতে পারতাম, বাট যেহেতু হিরোর কারিজমা আসছে, সো 210 সিসি সেগমেন্টের জন্য, তার জন্য এই প্রাইস সেগমেন্টে কিন্তু এটাকে রিজার্ভ রাখা হচ্ছে অ্যাজ এ 5 স্পিড গিয়ার বক্স। দেখো, লুকস ওয়াইজ খুব একটা চেঞ্জ কিন্তু হয়নি। এখানে আমরা LED সেটআপের কিন্তু মানে প্রজেক্টর সেটআপ দেখতে পাচ্ছি বলতে পারি, এবং তার সাথে কিন্তু DRLটাও LED। বাট এখানে আমরা টার্ন লাইট ইন্ডিকেটর কিন্তু নর্মাল বাল্ব টাইপের পাচ্ছি, যেটা কিন্তু আবার যদি আমরা এক্সট্রিম ক্ষেত্রে চলে আসি, সেখানে কিন্তু আমরা আবার LED পাচ্ছিলাম, যেটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছি। এছাড়া এখানে ফ্রন্টে কিন্তু সিঙ্গেল চ্যানেল ABS এর সাথেই এটা আসে, উইথ এখানে ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন, এবং এটা কিন্তু তোমার হচ্ছে 100/87 ইঞ্চের টিউবলেস টায়ার। ফ্রন্ট সেকশনের কথাতে আমরা এটাতেই কমপ্লিট করে নিই। এবার আমরা রেয়ারেও যদি কথা বলি, তাহলে কিন্তু এখানে আমরা নর্মাল মনোশক সাসপেনশন দেখতে পাচ্ছি। তো এই সাসপেনশনটা কিন্তু এরা সেম 200cc সমস্ত ক্ষেত্রে ইউজ করে, যার পারফরমেন্স নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নেই, জেনুইনলি বলছি আমার। এবার আমরা আরও তোমাকে ডিটেলস দিয়ে দিচ্ছি। এখানে আমরা কিন্তু 12.8 লিটারের ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, যার অ্যাপ্রক্সিমেটলি আমরা 2 লিটারের কাছাকাছি রিজার্ভ পাবো। যদি আমরা ঠিকঠাক চালাই না এই বাইকটাকে, তাহলে কোম্পানি ক্লেম হিসাবে কিন্তু আমরা 40 থেকে 42 এর কাছাকাছি মাইলেজ পাবো। তো যারা ইয়াংস্টার, যারা নতুন নতুন কলেজ রাইড করবে ভাবছো এবং বাজেট কম, প্রথম বাইকের কথা ভাবছো, তাদের জন্য হিরোর এই বাইকটা কিন্তু ওয়ান অফ দ্য গ্রেট প্রাইস সেগমেন্টে আসে, কারণ এটা ভীষণ লো মেনটেন্যান্স একটা বাইক। আর তার সাথে সাথে কিন্তু হিরোর আফটার সার্ভিস কিন্তু খুবই সুন্দর। কারণ আমি এক্সট্রিম একটা ভিডিও বানিয়েছিলাম যে আমার যেটা এক্সপালস, সেখানে কিন্তু আমি 500 থেকে 600 টাকার মধ্যে সার্ভিসিং কমপ্লিট করে নিই। সো এটা গেল হচ্ছে ওভারঅল। এবার আমরা তাহলে এর আরো কিছু ডিটেল স্পেসিফিকেশন বলে নিয়ে একদম রাইড রিভিউর ক্ষেত্রে চলে আসবো। এখানে কিন্তু আমরা ক্লিপ অন হ্যান্ডেল বার দেখতে পাচ্ছি ইন ককপিট ভিউ। ক্লিপ অন হ্যান্ডেল বারে কিন্তু সুবিধা আছে, তুমি একটা স্পোর্টস লুকস যেমন পাবে, তেমনি কিন্তু এখানে যদি বাইক অনেক সময় পড়ে যায় না, তখন কিন্তু হ্যান্ডেল বার টুইস্ট হওয়ার চান্স খুব কম থাকে এই ক্লিপ অন হ্যান্ডেল বারের কারণে। এটা একটা প্লাস পয়েন্ট। এছাড়া এখানে আমরা সেম ডিজিটাল মিটার কনসোল দেখতে পাচ্ছি, যেটাতে কিন্তু আমরা লো ফুয়েল ইন্ডিকেটার, গিয়ার পজিশন ইন্ডিকেটার, ট্রিপ মিটার, ওডোমিটার, স্পিডোমিটার সমস্ত কিছু বেসিক ইনফরমেশন দেখতে পাচ্ছি, এবং ABS লাইটও আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়া মড এবং সেটিংসের সুইচ আছে। আর এখানে আমরা কিন্তু বেসিক টাইপেরই কিন্তু স্টার্টিং এবং ইঞ্জিন কিল সুইচ একসাথে ইন্টিগ্রেটেড। আর এখানে তোমরা যদি খেয়াল করো, এই বাইকটা না মিনিমাম যাদের 5 ফুট 2 ইঞ্চি কি 3 ইঞ্চি হাইট হবে, যদিও আমি মনে করি না হাইট একটা ম্যাটার করে, বাট তাও বলছি, তারাও ইজিলি এটাতে তোমরা পা পেয়ে যাবে নিচে অবধি তোমরা যদি দেখো। কারণ হচ্ছে
এটা 795 এর সিট হাইটের সাথে আসে এবং 165 এর একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে। আর এই বাইকটা লো ওয়েট, কারণ হচ্ছে এটা মাত্র 155 কেজি কার্ব ওয়েটের সাথে আসে। এই লো ওয়েটের কারণে কিন্তু এটা একটা স্লিম বাট স্লিক লুকও পায়, এবং তোমরা যারা একদম টাফ ট্রাফিকের মধ্যেও কিন্তু এই বাইকটাকে রাইড করতে কোনো প্রবলেম ফেস করবে না। দেখো, প্রথমেই বলেছিলাম যে 4V করার সময় এটার অবশ্যই ইঞ্জিন স্পেস কিন্তু অনেকটা বাড়ানো হয়েছে। তো রাইড এক্সপিরিয়েন্স এখন তোমাদেরকে আমি শেয়ার করব। তো তার আগে যেটা তোমাদেরকে মেনলি বলার, সেটা হচ্ছে তোমরা যদি এটা 2V না চালাও তাহলে কিন্তু তোমরা ফিল করবে না, তোমাদের মনে হবে এটা 200 সিসি সেগমেন্টের বেশ পাওয়ারফুল বাইক। কিন্তু যারা আমরা 2V চালিয়েছি বা 2V ওন করি, তারাই জানি যে এই বাইকটাতে কি রিফাইনমেন্ট আপগ্রেড করেছে। হিরো কিন্তু 4 ভালভ অবশ্যই করেছে, কিন্তু BS6 E20 ভেরিয়েন্টে কিন্তু অনেক বেশি ইঞ্জিন রিফাইনমেন্ট করেছে। তোমরা যখন চালাবে ইনিশিয়াল পিক আপ কিন্তু বেস্ট বুস্ট আপ। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই বাইকটা খুবই আনকমন একটা বাইক হিরোর, এবং এটা খুব আন্ডাররেটেড বাইক। কিন্তু যারা নর্মালি একটু প্রাইস সেগমেন্ট, যাদের বাজেট কম থাকে, তাদের জন্য এটা একটা ভালো প্যাকেজ হতে চলেছে। এর ব্রেকিং ক্যাপাসিটি কিন্তু যথেষ্ট ভালো ছিল, সিঙ্গেল চ্যানেল এবিএস, আমাদের তো এক্সপালসও সিঙ্গেল চ্যানেল এবিএস, সো এর ব্রেকিং পাওয়ার যথেষ্ট। পিছনেও কিন্তু আমরা 230 এর কাছাকাছি একটা রিসের অপশন পাচ্ছি, তো সেটা কিন্তু যথেষ্ট স্টপিং পাওয়ার রাখে, কিন্তু পিছনে কিন্তু এবিএস কাজ করে না। এর সাথে এর টার্ন লাইট ইন্ডিকেটর তো বললাম, এবং এর লুকস যেহেতু একটা বেশ অ্যাট্রাক্ট করছিল, কম্প্যাক্ট, খুব একটা কিন্তু বাল্কি এই গাড়িটা নয়। সেই জন্য এই বাইকটা নিয়ে তুমি যখন যাবে তখন তুমি ফিল করবে যে তুমি ইজিলি ম্যানুভার করতে পারছো। আর এর নতুন যে কালার স্কিমটা এসছে তার মধ্যে সব থেকে অ্যাট্রাক্টিভ আমার এই ব্ল্যাক প্যান্থার টাইপের কালারটাই লেগেছে, যেখানে কিন্তু তোমার এই রেডের একটা স্ট্রাইপ আর গ্রের একটা স্টিকার খুব সুন্দর এনহ্যান্স করেছে এর ওভারঅল ফিলকে। এছাড়া সাসপেন্সন নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি হিরো, যেটা প্রিভিয়াসেও করেনি। আর এখানে কিন্তু আমরা স্প্লিট সিট নয়, এটা একটা ইউনিবডি সিট পাচ্ছি, এবং যার কুশন কোয়ালিটি নো ডাউট খুব ভালো, নট অনলি ফর রাইডার অবশ্যই, এবং পিলিয়ানেরও কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, যেটা কিন্তু এক্সপালসের একটু কম থাকে, একটু আনকমফোর্টেবল ফিল হয়, সেটা কিন্তু এই ক্ষেত্রে নেই। আর রাইডের সময় তুমি ফিল করবে যে এখানে যেহেতু টায়ার হ্যাগার কোম্পানি ফিটেড থাকে, সেই কারণে কিন্তু এখানে মানে যেটা আমাদের বলেছি কাদা ছেটানোর পসিবিলিটি খুব কম থাকে, এটা কিন্তু কোম্পানি ফিটেড, তোমাকে এক্সট্রা পয়সা দিয়ে লাগাতে হয় না। তো দ্যাটস অল। যাদের ZMR বাজেটের মধ্যে আসছে না, তারা অবভিয়াসলি এই বাইকটাকে একটা তোমরা স্ট্রিট বাইক হিসাবে দেখতে পারো, এবং এটা হচ্ছে Xtreme 200S অর্থাৎ স্পোর্টস ভেরিয়েন্টকেই এটা রিপ্রেজেন্ট করে। সো গো ফর ইট। আদারওয়াইজ তোমাদের তো কন্ট্যাক্ট ডিটেলস দেওয়াই রইলো শোরুমের, সেখানে কল করে আমার নাম নিয়ে একটা টেস্ট রাইড নিয়ে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এরকম আরো বাংলায় কন্টেন্ট দেখার জন্য সাবস্ক্রাইব করো। আমাদের গোটা অক্টোবর মাস জুড়ে খুব ভালো ভালো কিছু বাইক রিলেটেড এবং অবভিয়াসলি 4 হুইলার রিলেটেড ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল এবং পিছনে অ্যালেক্সেরও ইনস্টাগ্রাম হ্যান্ডেল শো হচ্ছে, গো অ্যান্ড আমাদেরকে সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।